সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান কিন্তু ঝামেলা আছে অনেকগুলা, অ্যাক্সিডেন্ট করছে কিনা, তারপরে মিটার কমানো হয়েছে কিনা, কিভাবে বুঝবেন? আসেন এক্সপার্টের কাছে শুনি। আমরা সাওয়ারিতে তিনটা জিনিস খুব গুরুত্ব সহকারে দেখি, যার মধ্যে প্রথমটা হচ্ছে ব্যক্তি, যিনি বিক্রি করতে আসছেন। যে বিক্রি করতে আসছে সে কি প্রথম মালিক কিনা, বাইক নিয়ে তার গল্পগুলো, তার আবেগগুলো একটু ভালো করে শুনেন, তাহলেই বুঝতে পারবেন বাইকটা কি যত্নে ছিল কিনা। 2 নম্বরটা হচ্ছে বাইকের বাহ্যিক অবস্থা, যেটা ভালো করে দেখলে অনেক কিছুই বোঝা যায়। বডি কিট, স্টিকার কোয়ালিটি, কালারের কোয়ালিটি, ডিস্ক, টায়ার, এই জিনিসগুলো খেয়াল করলে বোঝা যাবে বাইকের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, আর কত কিলোমিটার চলছে সেটা নিয়ে একটা রাফ আইডিয়া পাওয়া যাবে। সর্বশেষ হচ্ছে বাইকের কিলো ওয়াইজ ওভারঅল পারফরম্যান্স। আর সেটা করার জন্য মাস্ট আপনার বাইকটাকে চালাইতে হবে। কিলো ওয়াইজ বাইকের এক্সস্ট নোট, ইঞ্জিনের স্মুথনেস আর ব্রেকিং পারফরমেন্স কেমন, সেই আইডিয়াটা পেয়ে যাবেন। আরেকটা ব্যক্তিগত সাজেশন দেই, হুটহাট করে কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই, একটু ঠান্ডা মাথায় দেখেন, ধৈর্য ধরেন, একটা ভালো না পেলে আরেকটা ভালো পেয়েই যাবেন।